হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকে একটা নতুন ব্লগ। এখন ঘড়িতে বাজে ঠিক ভোর 3টে। তা আমি কিছুক্ষণের মধ্যে রওনা দেবো। আমি পুরো রেডি হয়ে গেছি, আমার বাইকেও লাগেজ বাঁধা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আমি আজকে কোথায় যাচ্ছি। তো চলো, এখন আর বেশি কথা না বাড়িয়ে দেখা হচ্ছে একেবারে মোটর ব্লগিং সেটআপে। চলো বন্ধুরা। ফাইনালি আমি ঘর থেকে বেরোলাম। এখন আমার ঘড়িতে বাজে ঠিক 4:30। আমার বেরোনোর কথা ছিল ঠিক 3:30টার সময়, বাট এই সময় প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, প্রচুর, প্রায় 1 ঘন্টা লেট হয়ে গেল আমার। তো যাই হোক, এখন অবশেষে বৃষ্টিটা কমেছে। আমার ডেস্টিনেশন হলো আজকে কলকাতা টু শিলিগুড়ি। নিয়ার অ্যাবাউট 600 কিলোমিটার মতো জার্নি আছে আজকে আমার। তো আমি আজকে কোন রুট থেকে যাব, কিভাবে যাব, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখন আছি বালি ব্রিজের ওপরে। এই দেখতে পাচ্ছি আমাদের বালি ব্রিজ, আর বাঁদিকে হলো নিবেদিতা সেতু, নিচ দিয়ে বয়ে যাচ্ছে গঙ্গা, আর ঠিক আমার ডান দিকে রয়েছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির। মা রক্ষা করো মা, যেন ঠিকঠাকভাবে জার্নিটা কমপ্লিট করতে পারি মা। আর মাঝখান দিয়ে চলে গেছে রেল লাইন। একটু সূর্যের আলোটা ফুটলে, এখনও সূর্যের আলোটা সেভাবে ফোটেনি, তো সূর্যের আলোটা ফুটলে দারুণ লাগে এই জায়গাটা। আরে আমার বাদিক দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, ওই রাস্তাটা আছে খড়গপুরের দিকে, কোলাঘাট খড়গপুর এসব দিকে যাবে। আর আমি সোজা বেরিয়ে যাব দিল্লি রোডের দিকে। তো এখান দিয়ে গেলে এই বর্ধমান, দুর্গাপুর, আসানসোল এসব দিকে যাওয়া যায়। তো আমি সেই রুটটাই নিলাম আর কি। যাই হোক, আমি এখান থেকে সোজা গিয়ে আমি ঠিক ডানকুনির ঠিক আগে থেকে ডান দিক নেব আমি। তো ফাইনালি আমি ওল্ড দিল্লি রোডের ওপরে এসে উঠলাম। এখান থেকে সোজা যাব মগরা। এখান থেকে মগরা দেখাচ্ছে আর 35 কিলোমিটার, বর্ধমান 100, বৈদ্যবাটি 13। আর আমি এখন চলে এসেছি মগরার খুব কাছাকাছি। মগরা এখান থেকে আছে আর মাত্র 5 কিলোমিটার। এবং দুপাশে গ্রিনারি এত সুন্দর, আর তোমরা শুধু এই রাস্তার এনজয় করতে থাকো। তো আমি ফাইনালি মগরা ফ্লাইওভারের উপর উঠছি। আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 6টা। তো এই মগরা ফ্লাইওভারটা দারুণ একটা ফ্লাইওভার, খুব দারুণ লাগে। তবে আসলে তোমরা একটা জিনিস ফলো করবে, এখানে ডান দিক দিয়ে রাস্তা চলে গেছে, ওটা চলে যাচ্ছে বর্ধমান আর মগরা সিটিতে। আর আমরা ঠিক ওপরটায় উঠে যাব, আমরা চলে যাব ঠিক কল্যাণীর দিকে। তো তোমরা এই রাস্তাটা একটু ফলো রেখো। আর এখান থেকে সানরাইজটা দেখছো আস্তে আস্তে হচ্ছে। তো বৃষ্টি হওয়ার পর অবশ্যই মেঘটা কেটেছে, আর সানরাইজটা খুব দারুণ হচ্ছে। চলে এসছি এই মোড়টা থেকে, লেফট টার্ন নিলাম। এই মোড়টা হলো গজঘণ্টা মোড়। এই মোড়টাকে সবাই গজঘণ্টা মোড়ই বলে। তো এই রোডটার নাম হলো STKK রোড, এবং এই STKK রোডের ফুল ফর্ম হলো সপ্তগ্রাম ত্রিবেণী কালনা কাটোয়া রোড। তো এখান থেকে আমাকে অলমোস্ট যেতে হবে আরও 60 কিলোমিটার। সেখান থেকে রাইটটা নিতে হবে, নিলেই পাবো আমি নবদ্বীপ ব্রিজ, যেটা বলে গৌরাঙ্গ সেতু। ওই গৌরাঙ্গ সেতুটা ক্রস করেই আমি কৃষ্ণনগরে উঠবো। তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 7:20। আর আমি চলে এসেছি এখান থেকে হেমতপুর মোড়ে। এখান থেকে রাইট টার্ন নিলাম হেমতপুর মোড় থেকে। এটাই হলো নবদ্বীপ। তো এখান থেকে সামনেই পাবো ঠিক নবদ্বীপ ব্রিজ, যেটাকে বলে গৌরাঙ্গ সেতু। তো আমি অলমোস্ট এন্টার করলাম গৌরাঙ্গ সেতুতে। এই যে আমার সামনে গৌরাঙ্গ সেতু। তো আমি জানি এখান থেকে মায়াপুরের ইস্কন মন্দিরের চূড়াটা দেখা যায়। ওই কোনায় আছে, ওই কোনায় ইস্কন মন্দিরের চূড়াটা। হয়তো ক্যামেরা ধরা পড়বে না, আমি দেখতে পাচ্ছি। আর
এই নিচ থেকে বয়ে গেছে ভাগীরথী নদী। খুব সুন্দর একটা ব্রিজ, এবং এই ব্রিজটা নবদ্বীপ আর কৃষ্ণনগরকে খুব সুন্দরভাবে কানেক্ট করছে। তো ফাইনালি আমি NH-34-এর ওপর উঠলাম। এখন ঘড়িতে বাজে ঠিক 7:50। এই আমার সামনেই NH-34-এর টোল রোডের বোর্ড চলে এসছে। এই আমরা এখন 2 লেন হাইওয়েতে উঠলাম। আমি এখন আছি বেতুয়াডাউরিতে। এই আমার বাঁদিকে আছে, বাঁদিক ডান দিকে বেতুয়াডাউরি ফরেস্ট আছে, আর আমি ওপর দিক দিয়ে বেতুয়াডাউরি অবনার বাইপাস করে বেরিয়ে যাচ্ছি। আর রাস্তাটা জাস্ট মার্বেলাস রাস্তা, মার্বেলাস, মানে এত সুন্দর রাস্তা। ফাইনালি আমার জার্নি আছে ফার্স্ট টোল প্লাজা, কৃষ্ণনগর বহরমপুর টোল প্লাজা। আর এখন ঘড়িতে হয়েছে ঠিক 8:10। আমি এখন কৃষ্ণনগর বহরমপুর টোল প্লাজা ক্রস করছি। তো তোমরা দেখো, এই দেখো একটা বাড়ি, তার ছাদের ওপরে ঈগল। এটা করার মানে কি আমি নিজেও জানি না, বাট দেখতে খুব সুন্দর লাগছে। ডান দিকে একটা বাড়ি, তার মাথার ওপর গ্লোব, এটাও দেখতে খুব সুন্দর লাগছে। না, এখানকার বাড়ির স্ট্রাকচারগুলোই হয়তো এইরকম, বাট দেখতে খুব ভালো লাগছে। তো আমি এখন এই মুহূর্তে চলে এসেছি সারগাছিতে, আর কিছুক্ষণ পরেই পাবো সারগাছি বাইপাস। আবার ম্যাডাম হ্যান্ড সিগন্যাল দেখিয়ে দিয়েছে। এই সামনে যে দাদাটা দেখছেন, এই দাদাটা দেখেই আমাকে বলে দিয়েছে কোথায় যাচ্ছেন, কদিনের ট্যুর। তো যাই হোক বললাম, বললো একা, আলা হ্যাঁ একাই যাচ্ছি। যাই হোক, আর কিছুটা গিয়েই বাঁদিকেই পড়বে আমার সারগাছি বাইপাস, যেটা আমি এই বহরমপুর মেন সিটির জ্যামটাকে আমি বাইপাস করতে পারবো। এই চলে এসেছি এই সারগাছি বাইপাস। এখান থেকে লেফট নিয়ে বেরিয়ে যাবো, আর এই রাস্তাটা চলে যাচ্ছে সোজা বহরমপুর সিটির দিকে। অবশেষে চলে এসেছি বহরমপুর সিটির ভেতরে। দেখো গঙ্গার পাড় ধরে সোজা চলে গেছে ভাগীরথী নদী। তা আমি এখন এখান থেকে সোজা বেরোবো। কিছুটা গিয়ে এখানে ডিএম বাংলো বলে একটা রাস্তা আছে, ওখান থেকে বহরমপুর স্কোয়ার ফিল্ড পাবো। ওইখান থেকে গিয়ে সোজা আমি রামেন্দ্র সুন্দর ত্রিবেণী সেতুতে আমি উঠবো। আমি এখন ওই মুর্শিদাবাদের ভেতর দিয়ে বহরমপুর স্কোয়ার ফিল্ডের পাশ দিয়ে আমি আসলাম। একবার যদি বহরমপুর বাইপাস যদি খুলে যায়, এটা কিন্তু আরও অনেক সহজ হয়ে যাবে, এই জায়গাটাতেই আসতেই হবে না। এই যে অবশেষে আমি উঠে এসেছি রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতুর ওপরে। আমার নিচ থেকে বয়ে যাচ্ছে ভাগীরথী নদী, আর আমি ওপর দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো আমি এতক্ষণ ওই রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতুটা ক্রস করার পরে বিভৎস জাম ছিল, বিভৎস জাম, মানে এত জাম ছিল যে বলার মতো না। আর প্রচণ্ড গরম লাগছিল সেই সময়। তো অবশেষে একটু ফাঁকা রাস্তা পেলাম, আর এইদিকে দেখো লম্বা লাইন দিয়ে সারি সারি ট্রাক সব দাঁড়িয়ে আছে। আমার জার্নির আজকে সেকেন্ড টোল প্লাজা, সেটা হলো বহরমপুর ফারাক্কা টোল প্লাজা। এই হলো বহরমপুর ফারাক্কা টোল প্লাজা। আমার এই যে কোনো টোল প্লাজার সারাউন্ডিং এই চত্বরটা খুব দারুণ লাগে আমার। কত চওড়া জায়গা, কত সুন্দর জায়গা, কত সাজানো গোছানো জায়গা। তো এই হলো আমাদের বহরমপুর ফারাক্কা হাইওয়ে। তো এখন ঘড়িতে বাজে ঠিক 10:40, আর আমি এখনও মোটামুটি ফারাক্কা থেকে 40 কিলোমিটার পিছনে আছি। আর আমি এখন এরকম ধরনের রাস্তা দিয়ে যাচ্ছি। একবারে রাস্তাটা ঘুরছে, দেখেছো? এখান থেকে ঘুরে ওই দিকে যাচ্ছে। কি ওয়েদার, আকাশটাও দারুণ হয়ে রয়েছে। ভগবান আজকে সত্যিকারের সাথ দিয়েছে। মানে সকালবেলা বাড়ি থেকে বেরোনোর সময় ভোরবেলা কি বৃষ্টি, উল্টে আমার 1 থেকে 1.5 ঘন্টা আমার লেট হয়ে গেল। আর সেটা আমি এখানে এসে পুষিয়ে নিয়েছি। তা আর কি নাজারা, সেই আয়রন ব্রিজ।
অবশেষে আমি এই বহরমপুর ফারাক্কা টোলটা ক্রস করছি। একেবারে তোমাদের সঙ্গে ফারাক্কা গিয়ে ফারাক্কা ব্যারেজে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। চলো। তো বন্ধুরা, ঘড়িতে এখন বাজে ঠিক 11:25 আর আমি এন্টার করছি ফারাক্কা ব্যারেজ। এই ফারাক্কা ব্যারেজ, বাট নিজের চোখে দেখে রাইড করার মজাটাই আলাদা। আর এই ব্রিজে টোটাল মনে হয় 109খানা লক গেট আছে। এই বাদিক থেকে টোটাল 109খানা আছে লক গেট। তো মোটামুটি ব্রিজটা ফাঁকাই আছে এই সময়। নিজে বাইক নিয়ে এই ফারাক্কা ব্যারেজের ওপর দিয়ে রাইড করার মজাটাই আলাদা। এই পাশ দিয়ে রেল লাইন আছে, এখান দিয়ে ট্রেন যায়। তো বাট দুর্ভাগ্যবশত ট্রেন এই সময় গেল না। বাট ট্রেন যদি যায় তো এই ব্রিজটা আরও সুন্দর। ফাইনালি ফারাক্কা ব্রিজটা ক্রস করছি। তো চলো এগাই। এখান থেকে ডায়াল খোলা দেখাচ্ছে 158, রায়গঞ্জ দেখাচ্ছে 107। আমি এখন ফারাক্কাটা ক্রস করেছিলাম, করে ঠিক বাঁদিকে চেপে একটা হোটেল পেলাম, ভাতের হোটেল। ওতে ভাত খেয়ে নিলাম, কিভাবে খিদে পাচ্ছিল। ভাত, ডাল, মাছ, একটু সবজি খেলাম। 70 টাকা মতো নিল, তো মোটামুটি ঠিকই আছে। তো এবারে আমার ডেস্টিনেশন আছে একেবারে সোজা রায়গঞ্জ। আর আমি আবার একটা টোল প্লাজা পেয়ে গেছি। আমার জার্নি আজকে 4th টোল প্লাজা, ফারাক্কা রায়গঞ্জ টোল প্লাজা। তো চলো টোল প্লাজা ক্রস করি। তো আমি এখন চলে এসেছি মালদা বাইপাসে। আর আমার ঘড়িতে এখন সময় হয়েছে ঠিক 12:45। এই বাদিক দিয়ে চলে যাচ্ছে মালদা বাইপাস, এই মালদা টাউন সরি। আর আমি এখন চলে যাচ্ছি মালদা বাইপাসে। আর তোমরা ততক্ষণে এই রাস্তার এই বিউটিটা একটু এনজয় করতে থাকো। যেই মালদায় ঢুকলাম, একবারে বাঁ দিক দিয়ে দেখো লাইন দিয়ে আমের বাগান, বাঁ দিক দিয়ে দেখো পুরো আম বাগান, দেখো পুরো আম বাগান, বাঁ দিক দিয়ে পুরো আম বাগান। এই মালদা তো আমের জন্যই বিখ্যাত। তো দেখতে দেখতে আমার জার্নির আজকে আরেকটা টোল প্লাজা চলে এসছে। তো এখান থেকে রায়গঞ্জের ডিস্টেন্স মোটামুটি আর ওই 60 কিলোমিটার মতো। তো চলো এই টোল প্লাজা, কি বড় বড় বাম্পার দিয়েছে টোলে, খাবার সব হজম হয়ে গেল। যাই হোক, এই টোল প্লাজাটা ক্রস করি। ক্রস করে দেখি যদি নিয়ারেস্ট কোনো জায়গায় পেট্রোল পাম্প পাই, তো ওইখানে আমি তেলটা ভরিয়ে নেবো। একটা ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প, চলো এখান থেকে পেট্রোলটা ভরিয়ে নিই। কোথায়? 720। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 1:54 আর আমি এখন চলে এসেছি রায়গঞ্জে। তো ওই রকমই রায়গঞ্জ বাইপাস এখনও পর্যন্ত ওপেন হয়নি, তাই আমাকে নিচ দিয়ে যেতে হবে সিটির মধ্যে থেকে। যেমনি রায়গঞ্জ বাইপাসটাও চালু হয়নি, তেমনি কিন্তু ওই আমাদের বহরমপুর বাইপাসটাও চালু হয়নি। তা এই দুটো বাইপাস যদি চালু হয়ে যায়, কলকাতা থেকে শিলিগুড়ি আসার জন্য অনেক সুবিধা হয়ে যাবে।
টাইমও কমে যাবে। তো আমি এখান থেকে ডান দিক যাব, রায়গঞ্জ সিটির মধ্যে দিকে ঢুকছি। আপাতত চলে এসেছি ওই রায়গঞ্জ বাইপাসের সামনেই, ওই ওপর দিয়ে বেরিয়ে আছে রায়গঞ্জ বাইপাস। যে আশা করছি যে নেক্সট টাইম চালু হয়ে যাবে, সামনের বছর চালু হয়ে যাবে দুটো বাইপাসই। তো এই শহরের ভেতরে বেশ একটু কিছুটা যানজট ছিল। বন্ধুরা, তোমরা শুধু এই রাস্তাটা শুধু দেখো, আর ঝা চকচকে রাস্তা, দুপাশে ক্ষেত, মাঝখান দিয়ে এরকম টার্নাক রাস্তা। Would you even be with me if it's so out of your way? Would you spend your time with me, building a life every day? I could be everything you wanted, I don't mind, no. Is it worth it? I want you to tell me every time. The water's cold, I wish I known this road isn't the easiest. I wanna know what you're told in your mind when you're standing by my side. We could be easily anywhere. তো আমি ঠিক এই মুহূর্তে আছি পূর্ণিয়া মোড়ের সামনে। এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 3:45। তো তো মিনিট 15-20 আমি চাই ব্রেকের জন্য দাঁড়িয়েছিলাম এখানে। তো একটু চাটা খেয়ে ফ্রেশ হয়ে আবার একটু এনার্জি নিয়ে বেরিয়ে পড়লাম। এই চলে এসেছি পূর্ণিয়া মোড়। এখান থেকে নিতে হবে ডান দিকে রাইট টার্ন। তো এখান থেকে ডান দিকে সোজা গেলে পড়বে কিষানগঞ্জ। অবশেষে আমি আরেকটা টোল প্লাজার সামনে চলে এসেছি। তো এটা হলো শিবপুর টোল প্লাজা। দেখো লেখা আছে শিবপুর টোল প্লাজা। তো তোমাদেরকে একটা ইনফরমেশান দিয়ে দিই, সেটা হলো এই পূর্ণিয়া মোড় থেকে যখনই তুমি ডান দিকে ঢুকবে, তো রাস্তা কিন্তু একটু খারাপ আছে। রাস্তার মাঝখানে কিন্তু বেশ বড় বড় গর্ত আছে। তোমরা যদি বাঁ দিক চেপে বা ডান দিক চেপে যদি আসো বাইক নিয়ে, তাহলে খুব একটা বেশি অসুবিধা হবে না। যদি দিনের বেলা ক্রস করো তো কোনো অসুবিধাই নেই। তো এখান থেকে ডাইরেক্ট যাব কিষানগঞ্জ। কিষানগঞ্জটা পড়ছে আলটিমেটলি বিহারের মধ্যে। তো আমরা একটুখানি বিহারে ওপর দিয়ে গিয়ে আমরা চলে যাব শিলিগুড়ির জন্য ভায়া ইসলামপুর বাইপাস। শিলিগুড়ি 76, জলপাইগুড়ি 115। চলো, এবার পেয়ে গেলাম একেবারে ইসলামপুর বাইপাস। এখন ঘড়িতে বাজে ঠিক 5:10। আমি এখন ইসলামপুর বাইপাসের ওপরেই আছি। তো তোমরা এখন এই ইসলামপুর বাইপাসের ভিউটাকে একটু এনজয় করো। তো আমি এখানে একটু দাঁড়ালাম বাগডোগরা একটু আগে। তো তোমাদেরকে একটা ভিউ দেখাচ্ছি, ওই ভিউটা শুধু দেখো, মন ভরে যাবে। দেখেছো কি সুন্দর ভিউ, সূর্যটা অস্ত যাচ্ছে আর কি সুন্দর গ্রিনারি। মানে মুখে বলে প্রকাশ করানো যাবে না। আমি যা দেখছি জানি না ক্যামেরাতে কতটা ক্যাপচার হচ্ছে। বিউটিফুল। এরকম ধরনের একটা ভিউ এত দূর থেকে এসে দেখা মজাই আলাদা। সত্যি মন ভরে গেল। তো চলো আবার এগানো যাক। এখান থেকে বাগডোগরা চলে যাচ্ছে বাঁদিকে, আর ডান দিকে চলে যাচ্ছে ফুলবাড়ি। তো আমি বাগডোগরা রাস্তাটাই নেব। তো এখান থেকে আর আমার ডিস্টেন্স দেখাচ্ছে অলমোস্ট 25 কিলোমিটার শিলিগুড়ি। টাইম দেখাচ্ছে অলমোস্ট 40 থেকে 42 মিনিট। তো চলো একেবারে হোটেলে যাব। আমার এই ভিডিওর এপিসোডটা আপাতত এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। গুড বাই, টেক কেয়ার।